হ্যালো গাইজ, আমি সুশোভন চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকের যে ভিডিওটা হবে এই টপিকটা হচ্ছে খাওয়া দাওয়া। চিকেন রোল তো আমরা কম বেশি সবাই খাই, কিন্তু সেই রোলটা যদি হয় 25 টাকায় তাহলে কেমন হয়? হ্যাঁ গাইজ, আজকে ওরকম একটা রিভিউ হবে একটা দোকানে। তো আমি থাকি বেহালা চৌরাস্তা, তো সরকারহাটে একটা দোকান ওপেন হয়েছে প্রায় বছরখানেক হলো। তো দোকানটায় রিভিউ করবো সেটা করা হয়ে ওঠেনি। তো আজকে আমি দোকানটায় যাব রিভিউ করতে। তো ওখানে খুব কম প্রাইসে খুব ভালো ভালো খাবার পাওয়া যায়। তো টোটালটাই আমি তোমাদের দেখাবো। ভিডিওটা বেশি বড় না করে চলো দেখা হচ্ছে সেই দোকানের সামনে। সো গাইজ ফাইনালি চলে এলাম। তো এখন আমি টোটাল রিভিউ দেবো তোমাদের খাবার এখানে কেমন কি হয়। কাকু এত কম প্রাইসে এত ভালো খাবার একটা দোকান করেছে, মানে কেউ অনেক কম প্রাইসে দেয় যে আমি কোনো জায়গায় দেখিনি এখনো পর্যন্ত এত কম প্রাইসে যে খাবারগুলো দেখতে পাচ্ছি, যে খাবারগুলো দিচ্ছে। তো টোটাল ভিডিওটা তোমাদের দেখাবো। তার আগে কাকুর সাথে একটু কথা বলে নিই। কাকু আসলে এই হচ্ছে আমাদের নন্দলাল কাকু, মানে যার দোকান এটা, ইনি হচ্ছে ওনার দোকানের। তো আজকে কাকুকে এটাই জিজ্ঞেস করার যে কাকু দোকানটা বসে দিয়েছে এটা 4 বছরের ওপরে কাকুর দোকান হয়ে গেছে। তো এতদিন সব অনেকেই এসে এখানে রিভিউ দিয়ে গেছে, আমিও দেখেছি। তো আমার আশা হয়নি, তো কাকুর কাছে আজকে তাই আসা। তো আজকে আরেকটা ব্যাপার যে কাকু তুমি যে এত কম টাকায় খাবার দিচ্ছ, তো এতে তোমার মার্জিন ঠিকঠাক থাকে? প্রফিট মার্জিন অনেক কম, অনেক অনেক কিন্তু তোমার কাস্টমার তো ভালো বলছে, কাস্টমার রিভিউ তোমার কাস্টমার ভালো। আচ্ছা, এখানে অনেক কাস্টমারই আসবে, তো আমি তোমাদের ছোটখাটো রিভিউ দেখাবো যে আর এটা কোথায় সেটাও আমি বলে দিচ্ছি। আর দোকানের লোকেশনটা ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। তাও বলে দিচ্ছি যারা বেহালায় থাকো তাদের সরকারহাট মোড়, এই সরকারহাট মোড়েই একদম মোড়েই যে নন্দলাল দোকান, মানে যাকেও জিজ্ঞেস করে সেও বলতে পারবে, সবাই চেনে ওটা। আচ্ছা, কাকুর মুখ থেকে একটু শুনে নিই দোকানের লোকেশনটা। কাকু একটু লোকেশনটা বলে দাও। বেহালা থেকে চৌরাস্তা থেকে সরসুনার দিকে আসতে হবে। আচ্ছা সরসুনা এসে তারপর সরকারহাট স্টপ। আচ্ছা, তোমরা কাকুর মুখে শুনে নিলে, এবং ভিডিওর ডেসক্রিপশনে আমি লোকেশনটা দিয়ে দেবো। তো বেশি কথা না বাড়িয়ে চলো দেওয়া যাক রিভিউটা। কিছু খাবার অর্ডার করলাম, কি কি আছে এখানে একটু বল। এখানে আছে চিকেন পকোড়া আছে, ভেটকির চপ আছে, আর চিংড়ি মাছের একটা প্রিপারেশন নিয়ে চিংড়ি মাছের চপ। তো আর কিছু নেই, আপাতত এটা নিয়েছি। আর অর্ডার করেছি, এটা কমপ্লিট করার পরে ওটা টাকা হবে, ওটা নেওয়া হবে। একটা করে খাবো, একটা করে রিভিউ। তো ফার্স্টে আমি হাতে নিয়েছি চিংড়ি মাছের চপটা। এটা একটু দেখিয়ে দিই। চপটা দেখতে তো খুব সুন্দরই লাগছে, একটু ভেঙে রিভিউ দিই। না, এর ভিতরে চিংড়ি মাছ আছে, গোটা চিংড়ি মাছ আমি দেখতে পাচ্ছি। খেতে খুব একটা খারাপ সেটা বলবো না, খুব ভালো টেস্ট। মানে ভিতরে চিংড়ি মাছটা খুব ভালো ভাজা হয়েছে। ওপরে বেসনটার যে ব্যাটারটা আছে, ওই ব্যাটারটা খুব একটা মানে নরম নয়, খুব ক্রাঞ্চি টাইপের খেতে। তো একবার খেয়ে দেয়। না এমনি খারাপ হয়নি, কিন্তু খুবই ভালো। মানে তোর প্রাইস অনুযায়ী আমি বলতে চাইছি যে চিংড়ি মাছ দেখাই, এরকম গোটা চিংড়ি মাছের ভিতরে দেওয়া আছে। চিংড়িটা ভালো পরিমাণ চিংড়ি চিংড়ির সাইজও ঠিক আছে। 5 টাকার তুলনায় একটা চিংড়ি মাছের চপ নিলে আমাদের থেকে 5 টাকা, 5 টাকার তুলনায় চিংড়ি মাছ খুব ভালোভাবেই দেওয়া আছে। আর বেসনের ব্যাটারটাও খুব সুন্দর, মানে ক্রাঞ্চি আছে, আরও ভালো লাগবে। এখানে গরম গরম খেলে আপনারা খুব ভালো লাগবে এখানে খেতে। আমি বলবো যাবো দাঁড়িয়ে খেয়ে মানে গরম গরম খাওয়াটাই বেটার। এই ক্রাঞ্চি ব্যাপারটা নাহলে থাকবে, ক্রাঞ্চি ব্যাপারটা নাহলে থাকবে না, এটা একটু গরম খাওয়াই বেটার হবে। আর একটা আছে ভেটকির চপ, এটা এবার আমি খুলে নিই। না, এটা আমার হাতে পড়েছে চিকেন চপ। ও ঠিক আছে, চিকেনটা দেখাই। ভালোই চিকেন, পুরো চিকেন। তো 6 টাকার তুলনায় চিকেন পকোড়া খুব সুন্দর। এবার আমি খেয়ে বলছি কীরকম টেস্ট। চিকেনটা খুব নরম, ভেতরে খুব ভালো ম্যারিনেট হয়েছে। নর্মাল 20 টাকার নিচে এখন আমাদের কোথাও চিকেন পকোড়া পাওয়া যায় না। তো এখানে 6 টাকা চিকেন পকোড়া 6 টাকার তুলনায় খুব ভালো খেতে। তো তোমরা না খেলে বুঝতে পারবে না।
তো তোমরা ফটাফট চলে এসো আর খেয়ে যাও। একটুখানি আর এদের ব্যাটারটা হচ্ছে প্রায় সেমই, মানে ধরুন বেসনের মধ্যে করলে টোটাল পরপরই হয় চিকেন পকোড়া, তারপর বলো চিংড়ি চপটা খেলাম, ওটা ব্যাটারটা সেম, তবে ক্রাঞ্চি আছে খুব পরিমাণ জিনিসটা। এই আমার খুব ভালো লাগলো। একে একটু হাতে মাইক ধরে আছে, খেতে পারছে না, খেয়ে বল কেমন লাগছে। খুব খারাপ নয়। এগুলো আমি এক কথাই বারবার করে বলছি যে টাকার দাম দিয়ে জিনিস খাচ্ছি তার তুলনায় অনেক বেটার, অনেক বেটার। ফাইনালি হাতে নিয়ে নিয়েছি 25 টাকার রোল। তো চিকেন রোল 25 টাকা। তো জানি না, খেয়ে দেখি কেমন হয়েছে, খেয়ে তোমাদের বলতে পারবো যেরকম টেস্ট হয়েছে। তো নর্মালি একটা রোল 45 থেকে 50 রুপিস নেয়, তো এখানে 25 টাকা একটা চিকেন রোল। তো চলো খাওয়া যাক দেরি না করে। সত্যি কথা বলবো একটা মন থেকে, 25 টাকার তুলনায় অসাধারণ। যেরকম স্টাফিং আছে ভেতরে আর যেরকম কোয়ালিটি, আমি বলবো পরোটা কোয়ালিটিও ভালো, এটা ভাজাও ভালো হয়েছে, আর ভেতরের চিকেনটাও খুব সুন্দর। তো চিকেন রোলটা 10-এ 10, আর কিছু বলা যাবে না। 25 টাকার চিকেন রোল এই ফার্স্ট টাইম আমি খেলাম, এত সুন্দর আর বলা যাবে না কিছু। তো চলো দেরি না করে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।